নমস্কার, আবার আমি চলে আসছি সৌমেন প্রামাণিক ফেসবুক পেজে দেখতে পাচ্ছ। এখন আমি আছি উদয়নারায়ণপুর থানার মনসুকো গ্রামের যে দামোদর নদীর বাঁধ, সেই বাঁধের কিন্তু পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ। তো অলরেডি ধস নিয়েছিল আগামীকাল, অর্থাৎ সোমবার রাত্রিরে কিন্তু এখানটা সকালে ঝাঁপাচ্ছিল জলটা মিলে এই বাঁধের অবস্থা দিয়ে আছে, সেই বস্তা খিলেন করেছে। তো সেই পরিস্থিতি কমেছে বলে মনে হচ্ছে। জল দেখো, দামোদর নদীর যে প্রেসার, সেই গতিবেগ কিন্তু ক্রমশ ছিল। আজ কিন্তু ওখানকার জনগণের সঙ্গে জানতে পারলাম যে আজকের একটু জলটা কম লাগছে। তো জলটা কিছুটা কমেছে, সেই কথাই জানালেন ওখানকার স্থানীয় বাসিন্দাদের কিন্তু পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আজকের এই বাঁধ, দামোদর নদীর যে বাঁধ ভাঙনের দেখা দিয়েছিল, সেই ভাঙন কিন্তু প্রতিরোধ করতে পেরেছে দামোদর নদীর এই উদয়নারায়ণপুর থানার অন্তর্গত মনসুকো গ্রামের স্থানীয় বাসিন্দারা। এখনও পর্যন্ত কিন্তু দেখো, সেই জলের যে বাঁধ ঝাঁপিয়ে জল যাচ্ছিল, তো তারই চিত্র কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি। এখনও পর্যন্ত অল্প জল বাঁধের উপর দিয়ে যাচ্ছে। তো সেই সব দৃশ্যগুলো তোমাদেরকে দেখানোর জন্য সৌমেন প্রামাণিক সর্বদাই তোমাদের সঙ্গে আছে। যদি কিছু জানকারি থাকে কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ, আরও সবথেকে ভয়ানক যে আগামীকাল রাত্রেবেলা এনারা কিন্তু আলোর ব্যবস্থা করে লাইট দিয়ে কিন্তু এখানে বস্তা খিলেন করে এখনও পর্যন্ত এখানে বাঁধটিকে রক্ষা করে রেখেছেন। এনাদেরকে ধন্যবাদ জানাই স্থানীয় বাসিন্দাদের, কারণে এনাদের জন্য বহু মানুষের হয়তো ক্ষয়ক্ষতির মুখ থেকে বেঁচে গেছে। আরও কিন্তু দেখো, যেখানে বাঁধের ফাটল নিয়েছে, তো তারই বিপরীত সাইডে কিন্তু চাষের জমি, সেই চাষের জমি কিন্তু এখনও পর্যন্ত রক্ষা আছে। তোমাদেরকে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছ, বহু মানুষের চাষের জমি বা এরপরে যে গ্রামগুলো ছিল, তো চাচারড, এটা কখন হয়েছে এইরকম পরিস্থিতি? দামোদর নদীর যে বাঁধের পাশে যেই গ্রামগুলো প্লাবিত হতে যেত, যদি ভেঙে যেত, তো এখানে কিন্তু বহু লোকের ক্ষয়ক্ষতি হয়ে যেত উদয়নারায়ণপুর থানার মধ্যে। তো এখানে দেখো, জলের গতিবেগ কিন্তু এখানটায় স্পষ্ট বোঝা যাচ্ছে যে কেমন প্রেসার এখনও পর্যন্ত। তো স্থানীয় বাসিন্দারা বলছে কিন্তু জল কমেছে। তো এখন একটু আশ্বস্তিতে ভালোই আছি, কারণ নাহলে খুবই ভয়াবহের মধ্যে ছিলাম, আমরা ভয় পেতাম। চলো, আবারও ভিডিও পেতে কিন্তু তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো।